আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেকনোলজি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করব একটি লিথিয়াম ব্যাটারির লাইট নিয়ে, যেগুলো স্মল একটি 3.7 ভোল্টের ব্যাটারি দ্বারা পরিচালিত হয়। তো মূলত এই লাইটের সমস্যা হচ্ছে, লাইটটি সুইচ অন করলেও লাইটে কোনো আলো দিচ্ছে না, আলো আলো জ্বলছে না। তো লাইটের সুইচ, চার্জিং সকেট এবং এলইডি বাল্ব সব কিছু ঠিক রয়েছে, তবুও কোনো আলো জ্বলছে না। তো চলুন লাইটটি আপনাদেরকে আমি খুলে দেখাই। তো আমি প্রথমেই লাইটের স্ক্রুগুলো খুলে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন লাইটের এটি পিসিবি। আমি সুইচ অন করলাম, তবুও কোনো আলো জ্বলছে না। সেকেন্ড যে এলইডি আছে সেটিও জ্বলছে না। তো আসলে এর প্রবলেম কি, চলুন দেখা যাক। এলইডি বাল্ব, সুইচ সবগুলো ঠিক আছে। তো এবার আমরা ব্যাটারি চেক করব যে আসলেই ব্যাটারি ঠিক আছে কিনা, কারণ চার্জ দেওয়ার পরেও ব্যাটারিতে চার্জ উঠছে না। তো দেখতে পাচ্ছেন আমি যখন মিটারে প্রব ধরেছি তখন 1.3 ভোল্ট থেকে 1.2তে চলে আসছে, আর আস্তে আস্তে ব্যাটারির ভোল্টেজ ড্রপ হচ্ছে। আমি এবার সুইচ অন করলাম, এবার ব্যাটারির চার্জটি আমি লোডে প্রবেশ করালাম। তারপর আমি মিটারের প্রব ধরে দেখছি, তো দেখুন ব্যাটারির ভোল্টেজ আস্তে আস্তে ড্রপ হতে আছে, ফ্লাকচুয়েশন করছে এবং ড্রপ হচ্ছে। এবার আমি লাইটের চার্জিং সকেটে আমি চার্জারের প্লাগ ইনপুট করব চার্জ দেওয়ার জন্য। তো আমি এবার 5 ভোল্ট ইনপুট করছি। তো দেখুন ইনপুট করার সাথে সাথেই লাইটটি জ্বলে উঠেছে এবং এর চার্জিং ইন্ডিকেটর এবং সেকেন্ড এলইডিও জ্বলছে। চার্জিং ইন্ডিকেটরটি জ্বলছে এবং মেন লাইটটিও জ্বলছে। তো এভাবে আমি এর আগেও অনেকক্ষণ চার্জ দিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি, ব্যাটারিতে চার্জ ওঠেনি, স্টোর হয়নি। তো এখন দেখুন আমি ব্যাটারিতে প্রব ধরছি, 4.11 ভোল্ট দেখাচ্ছে। তো ব্যাটারিটি এবার ঠিক আছে, কিন্তু যখন আমি চার্জারের প্লাগ আউট করে নিচ্ছি তখন দেখুন আস্তে আস্তে ব্যাটারির ভোল্টেজ ড্রপ হয়ে যাচ্ছে। আর যখন লোডে দিয়ে ব্যাটারির আমি ভোল্টেজ পরিমাপ করছি তখন আরও তাড়াতাড়ি ভোল্টেজ ড্রপ হয়ে যাচ্ছে। তো আমরা আশা করি বুঝতে পেরেছি যে মেন সমস্যা হচ্ছে ব্যাটারির। সাধারণত ব্যাটারির এই সকল লিথিয়ামের ব্যাটারি 3.7 ভোল্ট, এই সকল ব্যাটারিতে যে লিথিয়াম ম্যাটেরিয়াল থাকে ওই ম্যাটেরিয়ালগুলো আস্তে আস্তে জমে যায়। তো আমি এবার সোল্ডারিং আয়রন দিয়ে ব্যাটারিটি ডিসকানেক্ট করে নিচ্ছি সার্কিট বোর্ড থেকে, এবং ডিসকানেক্ট করার পর তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যাটারি। তো ব্যাটারির যে নেগেটিভ প্রান্ত, এই নেগেটিভ প্রান্তে যে লিথিয়াম সেলগুলো আছে, লিথিয়াম যে কম্পোনেন্টসগুলো আছে সেই কম্পোনেন্টসগুলো জমে যায়, আর সে কারণে নেগেটিভ প্রান্তটি লুজ হয়ে যায়। আর লুজ হয়ে যাওয়ার ফলে ব্যাটারিতে চার্জ ইনপুট হয় না বা আউটপুট হয় না। তো যখন লুজ হয়ে যাবে তখন একটা উপায় থাকে যে নেগেটিভ পয়েন্টটিকে চেপে নেগেটিভ পয়েন্টে যে টিন রয়েছে বা একটি পাত রয়েছে ওইটিকে চাপ দিয়ে বসিয়ে দেওয়া, যেন লুজটা সারানো যায়। আর যদি লুজ সেরে যায় তাহলে আপনার ব্যাটারিটিও সেরে যাবে। তো দেখুন আমি চেপে দিয়েছি ব্যাটারির নেগেটিভ পয়েন্টটিকে, এবং চাপার পর দেখুন ব্যাটারির ভোল্টেজ ঠিক হয়ে গেছে, ব্যাটারিটি ঠিক হয়ে গেছে। তো যেহেতু ব্যাটারি ঠিক হয়ে গেছে, এবার আমি ব্যাটারিটিকে পুনরায় সার্কিট বোর্ডে লাগিয়ে নেব, এবং লাগিয়ে নেওয়ার পর আমি লাইটটিকে চেক করব পুনরায়। আমি ব্যাটারির পোলারিটি ভালোভাবে চেক করে নিলাম। এবার আমি
সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডার করে দেব। তো এই সকল লিথিয়াম ব্যাটারির মেন সমস্যা এটাই হয় যে ব্যাটারির ভেতর থেকে লুজ হয়ে যায়, আর লুজ হয়ে গেলে তখন চেপে হলে কিছুটা ঠিক করা যায়, আর যখন অতিরিক্ত লুজ হয়ে যায় তখন ব্যাটারি একদম নষ্ট হয়ে যায়, তখন ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তো দেখুন, ব্যাটারিটি সার্কিট বোর্ড লাগিয়ে নেওয়ার পর লাইটটি ভালোভাবে জ্বলছে। আমি যখনই সুইচ অন করছি তখনই লাইটটি জ্বলছে। এবার আমি ব্যাটারি ভোল্টেজটি আবার চেক করব লোডে দেওয়ার পর। তো দেখুন, লাইট অফ করা অবস্থায় 4.1 ভোল্ট দেখাচ্ছে, কিন্তু কোনো ভোল্টেজ ড্রপ হচ্ছে না। লাইট অন করা অবস্থায় দেখুন 3.7 ভোল্ট, এবং এতে কোনো ড্রপ ভোল্টেজ নেই, কোনো ড্রপ হচ্ছে না। দেখুন, ফিক্সড রয়েছে 3.7 ভোল্টে। 3.7 ভোল্টের ব্যাটারি 3.7 ভোল্টে রয়েছে, মানে ফুল চার্জ রয়েছে। তো দেখুন আমি কিভাবে লুজটি সারিয়েছি ব্যাটারির। আপনার যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে লাইটের, তাহলে আপনিও এভাবে সারাতে পারবেন। কিন্তু লুজ সারানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন ব্যাটারির নেগেটিভ প্রান্তে বেশি চাপ প্রয়োগ না করা হয়, কারণ নেগেটিভ প্রান্ত ফুটো হয়ে গেলে ব্যাটারি আপনার সম্পূর্ণভাবে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তো এবার আমি ব্যাটারিটিকে চার্জ দিয়ে দেখব। দেখুন, ইন্ডিকেটরটি জ্বলছেও, চার্জিং সকেটও ঠিক আছে, এবং ব্যাটারিতে চার্জও হবে। সব কিছু ঠিক আছে। চার্জ প্লাগ আউট করার পরে দেখুন জ্বলছে, মানে এখন ব্যাটারি থেকে চার্জ আউটপুট হচ্ছে এবং লাইটটিকে দিচ্ছে এবং লোড চলছে। তো যেহেতু লাইট ঠিক হয়ে গেছে, এবার আমি লাইটটিকে ফিটিং করে নেব। তো আমার লাইট ফিটিংয়ের কাজ প্রায় শেষ। এবার আমি লাইটটি সুইচ অন করব। তো দেখুন, সুইচ অন করার সাথে সাথে লাইটটি জ্বলছে। তো এরকম যদি আপনার বাসাবাড়ির কোনো টর্চ লাইট নষ্ট থাকে বা আপনার কাস্টমারের নষ্ট থাকে, তো আপনিও এরকম সমস্যার সম্মুখীন হলে আপনি এভাবেই সমাধান করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।